ইয়ামাহা R15 ভার্সন 3 এই বাইকটার হচ্ছে আপনার গাড়ি চলছে কত 3035 কিলো সামথিং। বাইকটা শুরু থেকে ভালোই ছিল, যে বাইক জাত ছিল টুকটাক সার্ভিস করায় নিছে, বাট আনঅফিসিয়াল, কারণ অফিসিয়াল বাইক না এটা। বাইকটার হচ্ছে আপনার মোবিল টোবিল সব মিলেই ম্যানেজ করছে ঠিকঠাক, কিন্তু বাইকের সব মিলেই ঠিকঠাক স্বাভাবিকই ছিল বাইক। হঠাৎ করে ঈদের পরের দিন মনে হয় বাইকটার সাউন্ডটা চেঞ্জ হয়ে যায়। আর চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে বাইকের আনঅফিসিয়াল যে বাইকগুলো আপনার একটা প্রথম স্টেপে মনে হয় এই বাইকগুলোর দেখা দরকার, যেটা টেবিট 2000 কিলো পরেই এটাকে চেক করা উচিত। আর না হলে দেখা যায় বাইকগুলোর এই লকার ক্যামগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ ইনটেক ভ্যালভ যদি জাম হয়ে যায় তাহলে লকার, ভিভিএল লকার, এই সেটগুলো চলে যায়। আর বাইকের সাউন্ডটাও শোনাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে বাইকের অবস্থা কী হয়েছে এত অল্প সময়ের মধ্যে। আসলে ওই যে কথাগুলো বললাম যে আপনারা 2000 কিলো পর একটা করে হলো একটা সার্ভিস করবেন ভালো জায়গায়, যেখানে বোঝে সেখানে কাজ করাবেন। কারণ এই বাইকগুলো দেখা যায় যে এখন বড় ধরনের মামলা বাইকটার। আর ভিতরে কী হয়েছে সেটা দেখাবো। বাইকের সাউন্ডও শোনাচ্ছি আপনাদের। 2000 কিলোর একটা সার্ভিস দিবেন, যেটাতে আপনারা ওটা চেক করতে পারবেন। হ্যাঁ দিয়েছে। আচ্ছা, বাইকের হচ্ছে কিলোমিটারটা দেখাই, তাহলে বুঝতে পারবেন বাইক চলছে কত হাজার কিলো। এরপর আমি সাউন্ডও দেখাচ্ছি। এটা যদি আগে এটাকে কেয়ার করতো তাহলে আপনার এই সমস্যাটা আসতো না। 3833 কিলো গেছে বাইকে। আর বাইকের সাউন্ড যেটা এখনও খোলা শুরু হচ্ছে, এখনও খোলা হয়নি, সাউন্ডে শোনা দিচ্ছি। কারণ এটা ভিভিএর একটা সাউন্ড 7000 RPM যখন আসবে এই সাউন্ডটা তখন হবে। বাইকটার সাউন্ডে দেখালাম, যেটা 7000 RPM আসার পর ভিভিএ লকা যখন কাজ করে সাউন্ডটা তখন চলে আসে। এই হচ্ছে বাইকের অবস্থা হয়েছে। এখন দেখা যাক খুলি কী অবস্থা আছে ভিতরে, দেখতে থাকুন ভিডিওটা। এটা বাইক করে দিয়ে
বাইকটার কাজ করা পর্যন্ত এই পর্যন্ত কাজের এমনি ভিডিওগুলো আছে এবং কী কী রিপ্লেস করছি সেগুলো এর ভিতরে দেওয়া আছে। এবং বাইকের বলছিলাম যে গাড়িটা স্টার্ট কমপ্লিট করার পর আপনাদেরকে সাউন্ড শোনাবো। তো বাইকটা কমপ্লিট যেহেতু চলে যাবে তার আগে একটু সাউন্ডটা শুনে দেখায় আপনাদের। আমি বলছিলাম যে 7000 RPM আপনার বাইকের হচ্ছে 7000 RPM যখন হয় ভিভিএ যখন লকারটা আসে তখন ওই সাউন্ডটা আসে। আর এটার কারণ ছিল হচ্ছে লকার নষ্ট হয়ে গেছিলো ক্যাম, যার ফলে এই সাউন্ডটা আসছিলো। যাকে আমি স্টার্ট করে দেখাই। বাইক যদি স্টার্ট আমি আবারও সাউন্ড হচ্ছে দুটোই আছে, আপনার আগেরটাও আছে এখনকার এটাও দুটো সাউন্ডই দেওয়া আছে। যাই হোক বাইকটার আগে একটু দরকার ছিল আনার 2000 কিলোতে যদি এটার মাস্টার সার্ভিস একটা করা হতো তাহলে জিনিসগুলো তখন চোখে পড়তো। জামের কারণে এই লকার এগুলো চলে গেছে বেশিরভাগ। এটার হচ্ছে ইনটেক ভ্যালভের ভিভিএ লকারটা টাইট হয়, যার ফলে হচ্ছে লকার আর ক্যাম চলে যায়। এত অল্প সময়ের মধ্যে এটা চলে গেছে, এই জন্য আপনাকে বলি যে 2000 কিলোর মধ্যে বাইক কেনার পরে একটা হলো জিনিসগুলো চেক করতে হবে। এমন ইম্পর্টেন্ট তো দেখতে গেলে অনেক টাকায় খরচ হয়ে যায় এই কাজগুলো করতে গেলে। একটা থেকে আরেকটা প্রায় 40,000 টাকা লেগে যায়। আরও বড় আকারে যদি এর থেকে বেশি চলে তো অনেক 40,000 টাকার মতো খরচ চলে যায়। তখন আপনার সিলিন্ডার ব্লক ভ্যালভ এগুলো কিচ্ছুই থাকতো না। অবশেষে বাইকটার যা আছে অনেক ভালো, মোটামুটি এখন চলে যাবে। এই জন্যই ভিডিওটা দিলাম। বাইকটার যে প্রবলেমগুলো হয়েছিল দেখায় আপনাদের। এটা হচ্ছে লকার বলা হয়। এই বাইকটা হচ্ছে VS6 এটার উপরে চাপ পড়ে গেছে। এটার কালার দেখেন, এটা কালার দেখেন। তো এই কারণে হচ্ছে এটার ফুল সেটই চেঞ্জ করতে হলো, কারণ এটা সিঙ্গেল হয় না। এটার অবস্থা খারাপ অবস্থা গেছে, কারণ এটাও সিজ হয়ে আটকে যেত এবং আরও বেশি খারাপ অবস্থা হতো। এটা এখন দুইটা লকার আর এটা হচ্ছে ভিভিএ, এটা হচ্ছে ভিভিএ পাশেরটা। আর বেশি যেটা ক্ষতি হয়েছে ভিভিএ লকারের অবস্থা দেখেন। এটা পরে কত ডাউন হয়ে গেছে দেখেন একবার, এই দেখেন পুরো এটা এত অর্ধেক খেয়ে ফেলছে। আর এটা এই হচ্ছে অবস্থা। আর ক্যামের মাঝের যে ক্যাম সকরে চেঞ্জ, কারণ এই ক্যামটা হিটের কারণে, এই ক্যামের কারণে লকার থাকবে না, কারণ এটা নতুন আরেকটা যদি লাগাই আবার ক্যাম লকারগুলো চলে যাবে। এই জন্য লকার আর ক্যাম একসঙ্গেই রিপ্লেস করা হলো। তো যাই হোক আপনাদেরকে দেখালাম, এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। এখানে যদি এফআই মোটরসে আসতে চান তাহলে ঠিক উত্তরা হাউস বিল্ডিং এই জায়গায় আসবেন। নর্থ টাওয়ার সামনের সাইড, পিছন সাইড হচ্ছে সাইড গান, এর বাম পাশে হচ্ছে আপনার হাতের এটা হচ্ছে বিজিবি মার্কেট, গাড়ি পাশে দেওয়ার মার্কেট। আপনি যদি চান তাহলে এরকম মার্কেটের ভিতর দিয়ে আপনি ভিতরে ঢুকলেন এবং গলি দিয়ে ঢুকে বের হয়ে এরপরে যে গলির রোডটা আছে এটাকে বলা হয় 35 নম্বর রোড, এবং মাস্কো প্লাজার দেখা যাচ্ছে ডান সাইড, এটা মাস্কো প্লাজার পিছনের সাইডের রোড, পিছন সাইড এটা 35 নম্বর রোড আমরা যেটা আছি। এখন আমি ঢুকতেছি সেক্টরের ভিতরে, আমরা যাব হচ্ছে 33 নম্বর রোডে। ওই রোডে গেলেই পেয়ে যাবেন দোকানটা। তাই দেখাচ্ছি আপনাদেরকে। সামনে যে মোটরটা থাকবে সেটা হচ্ছে 34 নম্বর রোড, 4 রাস্তার মোটর যেটা পাবেন এটা 34, এটা 34 নম্বর রোড। আর দুই পাশেই, আর সামনে আমি সোজা যাব, ডানে বামে ঢুকবেন না। এরপরে যে সোজা যাওয়ার পর আপনি কিভাবে এফআই মোটরসে আসতে পারবেন, ঠিক সামনে আশেপাশে দেখতেই পাচ্ছেন। এর পাশে বাম সাইডে আপনি ঢুকবেন, এটা হচ্ছে 33-এর A, আর এটা হচ্ছে 33 নম্বর রোডের A। তো বাম সাইডে ঢুকলেন, ঢোকার পর এই রাস্তায় আপনি হালকা একটু সামনে গেলেই আপনি এফআই মোটরসটা পেয়ে যাবেন। খুবই ফাঁকা একটা জায়গা, ফরওয়ার্ড শান্তশিষ্ট। এখানে আসলে আপনি এফআই মোটরসটা পেয়ে যাবেন।